মরক্কোর দক্ষিণ পূর্ব অঞ্চলে 2 দিন ধরে ব্যাপক বৃষ্টি হয়েছে। সাহারা মরুভূমির কিছু অংশে দেখা দিয়েছে মারাত্মক বন্যা। মরুভূমি এলাকায় এ ধরনের আকস্মিক বন্যার ঘটনা বিরল। নাসার কৃত্রিম উপগ্রহে তোলা ছবিতে দেখা গেছে 50 বছরের বেশি সময় ধরে শুকিয়ে যাওয়া জাগোরা ও টাটা এলাকার মধ্যে ইরিকুই নামের হ্রদটি পানিতে ভরে গেছে। মরক্কোর আবহাওয়া দপ্তরের কর্মকর্তা হুসেইন ইয়াবে বলেন, গত 30 থেকে 50 বছরের মধ্যে এত কম সময়ে এত বৃষ্টি দেখা যায়নি। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী সেপ্টেম্বরে মরক্কোর বন্যায় 18 জন প্রাণ হারিয়েছেন। এর আগের বছরে সেখানে ব্যাপক ভূমিকম্পের ধকল এখনও কাটিয়ে উঠতে পারেনি মানুষ। বিশ্ব আবহাওয়া সংস্থার মহাসচিব সেলেস্তে সাউলো বলেন, তাপমাত্রা বাড়ার ফলে পানিচক্রের গতি বেড়েছে এবং অনিশ্চিত ও অপ্রত্যাশিত হয়ে উঠেছে। ফলে আমরা কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টির মতো সমস্যার মুখে পড়ছি।